প্রিয় মাতৃভূমি আমার, আমি হীন তোমার আকাশে জানি আপন গতিপথ ধরিয়ে চলছে। সূর্য চাঁদ রাত ভোর পাখি ফুল কেউই থেমে নেই, আমার শূন্যতা কেউ খোঁজে না আর বোঝে না তাও জানি। প্রিয় বন্ধুদের আড্ডায় প্রিয়ার চিঠির অক্ষরে পাড়াপড়শির খুব প্রয়োজনে কিংবা বাকির খাতার একটা ধুলো পড়া পাতায় মাঠের সবুজ ঘাসে নদীর ঢেউ কিংবা হাঁটু জলে কাঁসার থালায় সাজানো পূজার প্রসাদে মসজিদে নামাজের সারিতে অথবা গির্জায় আজ আর আমি কোথাও নেই। সব কিছু ঠিকই আছে পূর্বের মতো, শুধু ভুলে গিয়েছি আমায় সুন্দর সময় আর প্রকৃতিরা, ভুলে গেছে সেই মিছিল আর স্লোগান, প্রিয় নেতার সফলতায় নিজেকে করা বলিদান, সবই আজ আমাকে করেছে অতীত, অথচ এমন হবার কথা ছিল না, এমন স্বপ্ন নিয়ে আমার বেড়ে ওঠা ছিল না। কৃষক বাবার গামছার প্রতিটি সুতো আমার স্বপ্ন জানত, মায়ের আঁচলে আমার স্বপ্নগুলো নিরাপদ ছিল শতভাগ, আমার স্বপ্নে বেড়ে উঠত মাঠের শস্য, গোয়ালের পশু, পুকুরের মাছ, একদিন হব আকাশের মতো বিশাল, সকল দুঃখ দুর্দশার অবসান নিশাবসান হয়ে সমাজে উদিত করব নবসূর্য। বুকের ভেতর হাজারো সম্ভাবনার কড়ি ফুল হয়ে ফুটবে বলে গ্রাম ছেড়ে পাথরে শহর হয়ে ওঠে আপন। শুরু হলো নতুন যুদ্ধ, নিজেকে প্রতিষ্ঠিত করার তুমুল যুদ্ধ। এর পরের ইতিহাস হয়ে পড়ে অনাকাঙ্ক্ষিত ও দুঃখজনক। প্রিয় মাতৃভূমি, জানি এখন বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়া থেকে ছাত্র সংগঠনের নেতাকর্মীরা নীতি আদর্শ থেকে দূরে সরে আছে, একের পর এক হত্যা সন্ত্রাস চাঁদাবাজি দখলদারিত্ব টেন্ডারবাজি সহ বিভিন্ন সহিংস কার্যকলাপে জড়িয়ে আছে। মানুষের কল্যাণের জন্য ব্যবহৃত ছাত্র রাজনীতি আজও স্বার্থকেন্দ্রিক আর লেজুর ভিত্তিক, যা থেকে রেহাই হয় না গ্রাম থেকে আসা আমার মতো শত শত ছাত্রের। বিশ্ববিদ্যালয় পড়তে গিয়ে লাশ হওয়ার সংস্কৃতি বাঙালির অন্যান্য সংস্কৃতির মতোই আবহমান কাল ধরে চলে আসছে উচ্চশিক্ষার প্রতিষ্ঠানগুলোতে। খুব সম্ভবত বিশ্বের বুকে তুমি এমন দেশ যেখানে উচ্চশিক্ষার শেষে সমাবর্তনের পোশাক না পরে তার আগে কোনো কোনো শিক্ষার্থী কাফনের কাপড় পরে ঘরে ফিরেছে আমার মতো। কুঁড়ি থাকা সেই স্বপ্নগুলো নিমিষেই শুকিয়ে গেছে প্রকৃত আলোর অভাবে। প্রিয় মাতৃভূমি আমার, আর কতকাল এমন কালো অধ্যায় বুকের খাঁচায় পুষে রাখবে, আর কত রক্ত হলে তুমি গর্জি উঠবে, আর কত অশ্রু জলে তোমার পাথর হৃদয় ভিজবে। মৃত্যুর সময় এমন প্রশ্ন নিয়েই ঢলে পড়েছিলাম, হয়তো আরো ঢলে পড়বে এমন, কিংবা পূর্বে পড়েছে। তুমি জানো না পিতার কাঁধে সন্তানের লাশ কত ভারী,